গুড মর্নিং ফ্রেন্ডস, প্রত্যেককে ফুডি শোভনার আরেকটি নতুন এপিসোডে আমি স্বাগত জানাচ্ছি। বাইরে প্রচন্ড বৃষ্টি, মানে লাগাতার 3-4 দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। তাই কি করব, এক একদিন একটু ভালো ভালো কিছু খেতে ইচ্ছা করে। সকালবেলা রোজই বাড়িতে রুটি হচ্ছে, রুটি বানাচ্ছে, পুরি বানাচ্ছে, ভাল লাগে না। বাড়ির অনেক দিন হয়ে গেল বাইরের কিছু খাবার খাই না। তাই আমার পাড়ার এক ভাই নতুন একটা দোকান খুলেছে, পুরি তরকারি, চপ, সিঙ্গাড়া এসব বিক্রি করে। ও আমাকে বলেছিল যে শঙ্করদা তুমি এসে দোকানটা করেছি, পুরি তরকারি খেও। আর আমার পুরি তরকারিটা আমার খুব ভালো লাগে, তাই চলে গেছিলাম আজকে সকাল সকাল। তোমরা দেখে নাও ওর দোকানে কিভাবে আমি নিয়ে এসেছি বানিয়ে, তোমরা দেখে নাও একটু। গরম ভেজে পুরি নিয়ে আসলাম, চলো তোমাদের সাথে আজকে এটা শেয়ার করি। তোমরা দেখেই নিলে আমি কিভাবে বানিয়ে টেনে নিয়ে আসলাম। তা এখন 10টা পুরি আমি নিয়ে এসেছি, তা 10টা পুরি এখন আমি খাবো। ওই আমি আর বারবার একটা কথাই বলি, আমি মানে একটু বেশি খাওয়া দাওয়া, তাই আর দেরি করবো না। ঠান্ডা হয়ে যাচ্ছে, গরম গরম আছে, সাথে আছে পুরি আছে, আর বাঁধাকপির তরকারি আছে, আর রসগোল্লা আছে, আর জল তো আছেই। তাহলে শুরু করে দেই আজকের খাওয়াটা। তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তাহলে চলো। এই যে দুটো, 4টে, 5, 6, 7, 8, এই 9, 10, এই 10টা পুরি। তাহলে 10টা পুরি খেয়ে নিই।
সময় বেশি কথা বলতে ইচ্ছা করে না, আগে খাওয়াটা তারপরে বাদ বাকি খেয়ে নিয়ে আনি। লাস্ট তাহলে বন্ধুরা আমার খাওয়া শেষ, আমি খুব তৃপ্তি করে খেলাম। 10খানা পুরি, সাথে বাঁধাকপি তরকারি আর 2টো রসগোল্লা, এটা অনেক হিউজ। আপনারা এই চ্যানেলটিকে দেখুন, সাবস্ক্রাইব করুন এবং প্রতিটি ভিডিও লাইক করুন, শেয়ার করুন। আর আপনাদের উৎসাহতেই আমরা কিন্তু আরো এগিয়ে যেতে পারবো, নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো, নতুন নতুন খাওয়ার আইটেম দেখাতে পারবো। তাই আপনাদেরকে বলছি, আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। তাই আমরা এগিয়ে যেতে আমাদেরকে সহযোগিতা করুন। আপনারাই পারবেন আমাদেরকে ঠিক জায়গায় পৌঁছে দিতে, আমাদের পথটাকে মসৃণ করে দিতে। তাই আর দেরি নয় বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আজকের মতন এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। তাহলে বাই বাই, টাটা।